আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে আমি বিএইচ অ্যান্ড টেক এই চ্যানেলটির পক্ষ থেকে নতুন একটি ভিডিও আপনাদেরকে দেখাবো। যে ভিডিওটার মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে কিভাবে আপনি নিজেই চাইলে ঘরে বসে একটি ডেস্কটপ পিসি তৈরি করতে পারেন বা সেটআপ করতে পারেন। তো বন্ধুরা চলুন দেখে আসি ভিডিওটি। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা এখনই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, সবার আগে আমাদের ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা এখন আমার হাতে যে জিনিসটা দেখতেছেন সেটা হচ্ছে একটি মাদারবোর্ড পিসির, এবং এটা হচ্ছে প্রসেসর। এখানে প্রসেসর বসানো হয়। তো প্রসেসরটি এভাবে লক করতে হয়। এরপর আমরা মাদারবোর্ডের মধ্যে কুলিং ফ্যানটি বসাবো। দেখতেছেন কুলিং ফ্যানটি সেট করা হচ্ছে। কুলিং ফ্যানটি অবশ্যই ভালোভাবে সেট করতে হবে যেন এটি নড়বড়ে বা নরম না থাকে বা লুজ না থাকে, তাহলে প্রসেসরটি গরম হয়ে যাবে, যার কারণে পিসি অনেক সময় রেজিস্টার দেবে। তাই খুব ভালোভাবে লক করতে হবে এই কুলিং ফ্যানটি। দেখতেছেন কিভাবে লক করতে হয়। চার কোণায় আমাকে ভালোভাবে লক করতে হবে এবং এটার মধ্যে যে কেবলটা দেওয়া আছে সেই কেবলটি মাদারবোর্ডে দেখেন এভাবে সেট করতে হবে, এভাবে প্লাগিং করতে হবে। দেখতেছেন বন্ধুরা, তো খুব ভালোভাবে কুলিং ফ্যানটি মাদারবোর্ডের প্রসেসরে লাগাতে হবে। এবার দেখতেছেন র্যামটি কিভাবে সেট করতে হবে। স্লটটি দুই পাশে চাপ দিয়ে ধরে লুজ করে এরপর র্যামটি মাদারবোর্ডের সাথে সংযোগ করতে হবে। এভাবে এভাবে আপনারা চাইলে র্যামটি মাদারবোর্ডের সাথে বসাতে পারেন খুব সহজেই। তো বন্ধুরা এরপর আমাদের কাজ মাদারবোর্ডের সাথে আমরা পাওয়ার সাপ্লাইটি সেট আপ করবো। পাওয়ার সাপ্লাইটি হাতে নেওয়ার পর এখানে যে তারগুলো রয়েছে, এখানে চ্যাপটা বড় যে অংশটা রয়েছে সেটা মাদারবোর্ডের এই অংশে আমরা সেট আপ করবো। মাদারবোর্ডের সাথে সংযোগ দিচ্ছি। এরপর ছোট যে চ্যাপটা অংশটা আছে সেটা আমরা মাদারবোর্ডের সাথে সংযোগ দিলাম। এখন আমরা হার্ড ডিস্কটা মাদারবোর্ডের সাথে সংযোগ দিব। দেখেন কিভাবে দিতে হয়। হার্ড ডিস্কটা আমরা প্যাকেট থেকে, যেহেতু একেবারে ইনটেক, আমরা প্যাকেট থেকে হার্ড ডিস্কটা আনবক্স করতেছি। হার্ড ডিস্কটা খোলার পরে দেখেন বন্ধুরা, এটা হচ্ছে 1 টেরাবাইট ওয়েস্টার্ন ডিজিটাল WD এর হার্ড ডিস্ক। হার্ড ডিস্কটি আনবক্স করা হচ্ছে। হ্যাঁ, হার্ড ডিস্ক বের করার পরে পাওয়ার সাপ্লাইয়ের সাথে আমরা আগে হার্ড ডিস্কটি সংযোগ দেবো। যে পাওয়ার সাপ্লাইয়ের দুইটা কেবল আমরা মাদারবোর্ডের সাথে সংযোগ দিয়েছি এর আগে। পাওয়ার সাপ্লাই থাকা দুইটা কেবলের মধ্যে দুইটার কাজ একই। একটা হচ্ছে আমরা হার্ড ডিস্কের সাথে সংযোগ দেব, আরেকটা কেবল আমরা যদি কেউ ডিভিডি রোম বা রাইটার ইউজ করি সেক্ষেত্রে সেটার সাথে সংযোগ দেব। এখন পাওয়ার সাপ্লাই থাকা বাকি যে দুইটা কেবল আছে, দুইটা হচ্ছে একটা চ্যাপ্টা প্রকৃতির, এটা আমরা এই বড় অংশে প্লাগ ইন করবো। দেখেন এইভাবে প্লাগ ইন করতে হবে। তো বন্ধুরা এখন আমরা মাদারবোর্ড এবং হার্ড ডিস্কের সাথে সংযোগের জন্য একটি সাটা কেবল দেবো। এই হচ্ছে সাটা কেবল। সাটা কেবলটি আমরা প্রথমে মাদারবোর্ডের সাথে সংযোগ দেবো। দেখেন এইভাবে প্লাগ ইন করতে হবে। এখানে 4টা পোর্ট দেওয়া আছে, যে কোনো একটাতে লাগালেই হবে। আর বাকি ওই অপর প্রান্তের যে অংশটি আছে সেটা আমরা হার্ড ডিস্কের সাথে সংযোগ দেবো। পুরোপুরি আমাদের এখন মাদারবোর্ডটার সাথে পাওয়ার সাপ্লাই এবং হার্ড ডিস্ক সেট আপ দেওয়া শেষ, র্যামও সেট আপ দেওয়া শেষ। এখন আমরা পাওয়ার কেবলের সাথে পাওয়ার সাপ্লাইয়ের সাথে সংযোগ দেবো। এখন একটি পেন ড্রাইভ দেখেন এখানে প্লাগ ইন করা হচ্ছে। এটা হচ্ছে উইন্ডোজ 7 ও উইন্ডোজ 10 এর পেন ড্রাইভ। আমরা মাদারবোর্ডের সাথে উইন্ডোজ 10 সেটআপ দিয়ে দেব। তো এটা হচ্ছে বিজিএ কেবল। এটা মনিটরের সাথে মাদারবোর্ডের সাথে সংযোগ দেওয়া হলো। ভালোভাবে চেক করে নিচ্ছি এবং এই তারটিকে আমরা সরিয়ে নিচ্ছি যাতে ফ্যান ঘোরার সাথে সাথে, পিসিটা অন হওয়ার সাথে সাথে এখানে না লেগে যায়। তো খুব ভালোভাবে সতর্কতা আমরা এই কাজটা করতে পারি এবং খুব সহজেই সিম্পল ভাবে আমরা মাদারবোর্ডটা সেটআপ করতে পারি, তৈরি করতে পারি। এটা হচ্ছে কিবোর্ডের কেবল আমরা সংযোগ দিলাম। এখন এই যে পাওয়ার সাপ্লাই মাদারবোর্ডের, এখন মাদারবোর্ডের এই কর্নারের অংশে দেখেন লেখা আছে ছোট করে অন অফ। তো এখানে শর্ট করলাম। এখন পিসি দিয়ে উইন্ডোজ 10 সেটআপ দেওয়ার জন্য আমরা ডেল চাপলাম। উইন্ডোজ 10 সেটআপ হয়ে গেল। তো বন্ধুরা খুব সহজেই দেখেন আমরা কিভাবে একটি পিসি চেক দেওয়ার জন্য এইভাবে আমরা সেটআপ করতে পারি। তো এরপর আমাদের কাজ হচ্ছে কেচিং এর অংশটুকু আমরা মাদারবোর্ডের এই অংশটুকু আমরা কেচিং এর সাথে চেসের সাথে সেটআপ করব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের এই ভিডিওটি অবশ্যই কেমন লেগেছে আপনার কমেন্টস বক্সে কমেন্ট দিয়ে জানাবেন এবং আমাদের এই পরিশ্রমটুকু সফল করার জন্য অবশ্যই একটি লাইক এবং শেয়ার এবং কমেন্টস দিবেন। আমরা পরবর্তী ভিডিও অবশ্যই খুব তাড়াতাড়ি আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো আজ এই পর্যন্তই। ধন্যবাদ বন্ধুরা। আসসালামু আলাইকুম।